আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লক্ষ্মীপুরের জামাই ও চুয়াডাঙ্গার বইয়ের চ্যানেলের পক্ষ থেকে আমি সুমন আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি ইকুইপমেন্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন। ভিউয়ার্স, এই ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের প্যানেল বোর্ড কিভাবে চালাতে হয় এবং কাপড় কিভাবে ওয়াশ করতে হয় তা বিস্তারিত আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা যে কোনো ব্র্যান্ডের ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন খুব সহজে অপারেট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে নিই কীভাবে ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন অপারেট করতে হয়। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে রাখুন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন, অর্থাৎ যেই ওয়াশিং মেশিনের সম্মুখ দিকে দরজা থাকে, অর্থাৎ যে দরজা ওপেন করে কাপড় প্রবেশ করানো হয়, সেটাই হচ্ছে ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন। তো ভিউয়ার্স, আজ আমি এই ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন কীভাবে অপারেট করতে হয় সেটা আমি দেখাবো। এটা হচ্ছে ভিউয়ার্স ওয়ালটন ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন, আর এইটা হচ্ছে ওয়ালটন ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের প্যানেল বোর্ড, অপারেটিং প্যানেল বোর্ড। আর ভিউয়ার্স, আমরা এর মডেল নাম্বারটা দেখে নিই। এই মডেল নাম্বারটা হচ্ছে ওয়ালটন WWM-AFM70। তো ভিউয়ার্স, এই ওয়াশিং মেশিনটা কিভাবে আমরা অপারেট করব সেইটা এখন আমি আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ওয়ালটন ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের অপারেটিং প্যানেল বোর্ড। ভিউয়ার্স, এটা হচ্ছে পুরাটাই অপারেটিং প্যানেল বোর্ড। তো এই অপারেটিং প্যানেল বোর্ডটাকে আমরা দুটি অংশে ভাগ করতে পারি। একটি হচ্ছে ম্যানুয়াল অপশন, অর্থাৎ এই অপশনটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা ম্যানুয়াল অপশন হিসেবে ভাগ করতে পারি। আর এইটা হচ্ছে অটো, অর্থাৎ এখানে অনেক কিছু অটোমেটিকভাবে কাজ করবে কি সেটা এখানে সিলেক্ট করে দেখিয়ে দিতে হয়। এই অটো অপশনটা এবং ম্যানুয়াল অপশন, এই দুটো কম্বিনেশনভাবে আমরা কিভাবে অপারেট করব সেটা আমি আপনাদেরকে বোঝাবো। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন ফার্স্ট টু লাস্ট, তাহলে আপনারা এই অপারেটিং সিস্টেমে সম্পূর্ণরূপে জেনে যাবেন। তো প্রথমে আমি ম্যানুয়াল অপশনটা আপনাদেরকে আমি অপারেট করে দেখাবো। এই ম্যানুয়াল অপশনটার কাজ কি, কীভাবে এটাকে দিয়ে কাজ করতে হয়। পরবর্তীতে আমি এই অটো অপশনটা আপনাদেরকে দেখাবো, অটো কোন কোন অপশন কিভাবে কাজ করতে হয়। এর পরবর্তীতে আমি এই অটো এবং ম্যানুয়াল দুটো মিলে কিভাবে আমরা মেশিনটাকে অপারেট করব সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। প্রথমে ভিউয়ার্স, আমরা ম্যানুয়াল অপশনটাকে আমরা দেখে নিই। ভিউয়ার্স, এই হচ্ছে ম্যানুয়াল বোর্ড। ম্যানুয়াল বোর্ডের মধ্যে আমরা ম্যানুয়াল অপশনটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি চারটা বাটন রয়েছে। এটা ডিলে বাটন, এটা রিন্স বাটন, এটা স্পিন বাটন এবং এটা টেম্পারেচার বাটন। আর ভিউয়ার্স, এখানে আমরা কতগুলো ফাংশন দেখতে পাচ্ছি, 400, 600, 800, 1000, 1200 এবং এই পাশে দেখতে পাচ্ছি 20, 30, 40, 60, 95। অর্থাৎ এই পাশটা হলো স্পিনিং স্পিড, অর্থাৎ কত আরপিএমে মেশিনটা স্পিনিং ড্রামটা স্পিন করবে সেটা এখানে দেওয়া আছে। তো এই মেশিনে সর্বোচ্চ 1200 আরপিএমে স্পিন করবে এবং সর্বনিম্ন 400 আরপিএমে স্পিন করতে পারে। আর এই পাশে হচ্ছে টেম্পারেচার, অর্থাৎ 20 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, 30, 40, 60 এবং 95। অর্থাৎ এই মেশিনে পানিকে কী পরিমাণে গরম করবে এবং পানি গরম করে কাপড়কে ওয়াশ করবে সেটাই এখানে দেখানো আছে। তো ভিউয়ার্স, এইগুলো সিলেক্ট করতে হয় এই বাটনগুলো দিয়ে। এটা হচ্ছে ডিলে বাটন। এই ডিলে বাটনটাকে আমি আপনাদেরকে লাস্টে দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে রিন্স বাটন, অর্থাৎ রিন্স অর্থাৎ ধুয়ে ফেলা। আমরা সাধারণত যখন কোনো কাপড়কে বা বালতি বা গামলার মধ্যে ডিটারজেন্ট দিয়ে এটাকে ধুই, ওয়াশ করি, ওয়াশ করার পরে তখন আমরা কি করি, ডিটারজেন্টযুক্ত পানিটা ফেলে দিয়ে আবার নতুন পানি দিয়ে সেটাকে ধুই। এভাবে 2-3 বার করে আমরা কাপড়কে নতুন নতুন পানি নিয়ে ধুয়ে থাকি। এই রিন্স বাটনটার কাজ হচ্ছে সেই ধোয়ার কাজটি করে থাকে, অর্থাৎ এই রিন্স বাটনটা দিয়ে প্রেস করে আমরা কাপড়কে কয়বার ধুবো, অর্থাৎ একবার নতুন পানিতে ধুবে না দুইবার ধুবে না তিনবার ধুবে, সেটা এই বাটন দিয়ে
সেটাকে সিলেক্ট করা হয়। যেমন এই বাটনকে আমি যদি প্রেস করি তাহলে এখানে দেখাচ্ছে 2, অর্থাৎ সে 2 বার সাধারণ পানি দিয়ে কাপড়টাকে পরিষ্কার করবে। এখন আমি যদি বলি 2 বার না, আমি এটাকে 3 বার দিব, তাহলে সে 3 বার সাধারণ পানি দিয়ে একটা কাপড়টাকে পরিষ্কার করবে। অর্থাৎ প্রথমবার পানি দিয়ে পরিষ্কার করার পরে পানিটা ফেলে দিয়ে কাপড় থেকে পানি নিষ্কাশন করে আবার দ্বিতীয়বার পানি প্রবেশ করে সেই নতুন পানি দিয়ে আবার ধুয়ে আবার পানি ফেলে দিয়ে আবার সে পানি নিয়ে কাপড়কে সে ওয়াশ করবে বা অতিরিক্ত যে ডিটারজেন্টটা বা ময়লা রয়ে যায় সেগুলোকে ধুয়ে ফেলবে। সেই কাজটা এই রিন্স বাটন দিয়ে সিলেক্ট করা হয়। অর্থাৎ এখানে 3 বার আছে, আমি যেখানে যদি 4 বার দিই তাহলে সে 4 বার পানি চেঞ্জ করবে, অর্থাৎ 4 বার সে কাপড়টাকে নতুন পানি দিয়ে ধোবে। অর্থাৎ প্রথমে আছে 0, এরপরে রয়েছে 1, অর্থাৎ 1 দিলে 1 বার সে শুধু সাধারণ পানি দিয়ে 1 বার ধোবে। তো ভিউয়ার্স, এই রিন্স বাটন দিয়ে আমরা সেটাকে সিলেক্ট করে দিতে পারি কয়বার সে কাপড়টা নতুন পানি দিয়ে ধোবে। ভিউয়ার্স, এরপরে রয়েছে স্পিন বাটন। অর্থাৎ এই স্পিন বাটনের কাজ হচ্ছে কাপড় থেকে পানিকে নিষ্কাশন করা। অর্থাৎ ভিউয়ার্স, আমরা আমরা সাধারণত বালতিতে বা গামলায় যখন কাপড়টাকে ধোয়ার পরে পানিটাকে ফেলে দেওয়ার পর তখন আমরা কী করি, কাপড়টাকে আবার আমরা ভালো করে চিপড়াই পানিটা বের করে ফেলে তখন আবার নতুন পানিতে দিই। এই চিপড়ানোটা কাজ করে থাকে সাধারণত স্পিন বাটন, অর্থাৎ কাপড় থেকে পানিটাকে নিষ্কাশন করে থাকে। এখানে আমরা দেখছি 400, 600, 800, 1000, 1200, এগুলো হচ্ছে আরপিএম, অর্থাৎ 400 বার পার মিনিটে সে স্পিনিং ড্রামটা ঘুরবে। রোটেট পার মিনিট, এটা হলো 600, এটা 800, এটা 1000, এটা 1200। অর্থাৎ যত বেশি স্পিড বাড়াবেন সে কাপড় থেকে তত বেশি পানি নিষ্কাশন করবে। অর্থাৎ পানিকে আমরা হাত দিয়ে যেরকম চিপড়ে পানি বের করে ফেলি কাপড় থেকে, ঠিক তেমনি সে এটা স্পিন করে ড্রামটাকে দ্রুত স্পিন করে কাপড় থেকে পানি নিষ্কাশন করে ফেলে। তাহলে যত বেশি স্পিন করবো তত বেশি পানি বের করে ফেলবে। অর্থাৎ 1200 বা 1000 আরপিএমে স্পিন করলে প্রায় 90% পানি কাপড় থেকে নিষ্কাশন করে ফেলে, অর্থাৎ কাপড়টা পুরোপুরি শুকিয়ে যায়। তবে ভিউয়ার্স, খেয়াল রাখবেন, বেশি স্পিন করলেই যে পানি বের হয়ে যাবে তাহলে কিন্তু না। এখানে একটু লক্ষ্য রাখতে হবে, অনেক সময় অনেক পাতলা কাপড় বা দুর্বল কাপড় আছে, সেগুলো বেশি জোরে স্পিন করলে বা ঘোরালে কাপড়ে ক্ষতি হতে পারে। তো সেই দিকে একটু নজর রাখবেন বা খেয়াল রাখবেন। আবার দেখা যাচ্ছে যে যেমন জিন্সের কাপড় বা আপনার এই বেড কভার যেগুলো মোটা, সেগুলো থেকে পানি বের করতে গেলে 1000 বা 1200 আরপিএমে স্পিন করতে হয়। তো 1000 বা 1200 আরপিএম কীভাবে আমরা সিলেক্ট করবো সেইটা এই বাটন দিয়ে সিলেক্ট করতে হয়। তো ভিউয়ার্স, দেখুন এই বাটনটা আমরা যখন প্রেস করবো দেখাচ্ছে 800 আরপিএম, অর্থাৎ 800 আরপিএমে কাপড়টাকে স্পিন করে কাপড় থেকে পানি নিষ্কাশন করবে। ভিউয়ার্স, এটা হচ্ছে নর্মাল মানে আরপিএমটা দেখানো আছে নর্মাল। অর্থাৎ ওয়াশিং মেশিন কেনার সময় এটা খেয়াল রাখবেন যে 800-র নিচে আরপিএম যদি হয়ে থাকে, যেমন 600, 700, তাহলে কিন্তু কাপড় থেকে পানি খুব একটা 70 বা 80% মতো পানি নিষ্কাশন করবে, কিন্তু তারপর কিছু পানি থেকে যায়। তো যত আরপিএম বেশি হবে কাপড়কে শুকনো করতে তত বেশি সুবিধা। তো এই ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিন কেনার সময় এগুলো একটু লক্ষ্য করে দেখে নেবেন। এখানে হচ্ছে স্পিন বাটনে যেমন 800, 1000, 1200, হাইয়েস্ট স্পিড 1200। আমরাও কমাতে পারবো, যেমন 0 থেকে শুরু 400 আরপিএম, অর্থাৎ 400 আরপিএমে এটা স্পিন করবে। তারপরে হলো 600 আরপিএম। এই 600 আরপিএম আপনি বলতে পারেন তাহলে আমি স্পিড বেশি দিব, তো 600 আরপিএমের দরকার কেন? ভিউয়ার্স, 600 আরপিএমের দরকার আছে। যেমন উলের কাপড়গুলো, উল জাতীয় যে কাপড়, সেইগুলো বেশি জোরে স্পিন করা ঠিক না, বা কিছু পাতলা কাপড় বা দুর্বল কাপড় আছে সেগুলো বেশি জোরে স্পিন করলে কাপড়ের ক্ষতি হতে পারে। সে কারণে এই কম স্পিডে স্পিন করতে হয়। তো এই হচ্ছে স্পিনের ব্যাপার ভিউয়ার্স। তারপরে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার বাটন। ভিউয়ার্স, এই টেম্পারেচার ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিনে একটা বিশেষত হচ্ছে সে পানিকে গরম করে থাকে। ভিউয়ার্স, আমরা আগে জানতাম যে মা খালাদের দেখতাম যে কড়া বা গামলা বা পাতিলে কাপড় দিত, পানি নিয়ে এবং সাবান দিয়ে গরম করতো। গরম করার পরে সেই গরম পানির মধ্যে কাপড়টাকে বেশ ভিজিয়ে রাখার পরে তারপর সেটাকে ধুতো। এই কারণে যে পানি গরম করলে কাপড়ের মধ্যে যে তৈলাক্ত পদার্থ লেগে থাকে, তেল জাতীয় বা চর্বি জাতীয় লেগে থাকে, সেটা গরম পানি দিলে সেই তেল চর্বি উঠে যায়, এবং তেল চর্বির সাথে যে লেগে থাকা ময়লাও সহজে কাপড় থেকে বের হয়ে আসতে পারে। তো সেই কারণে এই মেশিনেও পানি
গরম করার ব্যবস্থা রয়েছে। এখন এই গরম করা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি কাপড়কে ওয়াশ করব সেটা এখান থেকে নির্বাচন করে দেওয়া হয়। যেমন এই টেম্পারেচার এখানে যেমন 40 ডিগ্রি দেখানো আছে, অর্থাৎ 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানিকে গরম করবে, গরম করে সে কাপড়টাকে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবে। এটাকে আমি ইচ্ছা করে যদি আমাকে না আমি 40 দিব না, আমি 60 ডিগ্রি টেম্পারেচার আমি করব, তাহলে সে 60 ডিগ্রি টেম্পারেচারে পানি গরম করবে, করার পরে সে কাপড়টাকে ওয়াশ করবে। এখন 60 ডিগ্রি না নিয়ে আমি 95 ডিগ্রি, হাইয়েস্ট 95 ডিগ্রি, অর্থাৎ আমরা জানি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি ফুটতে থাকে, কিন্তু 95 ডিগ্রি অর্থাৎ এটা পানি ফুটবে না, কিন্তু প্রচণ্ড গরম। এখন ভিউয়ার্স আমরা বলতে পারি যে যত বেশি গরম পানি দিব ততই কাপড়ের জন্য ভালো না, কাপড় বুঝে কিন্তু টেম্পারেচারটা সিলেক্ট করতে হয়। যেমন যদি উলের কাপড়, উল জাতীয় কাপড় যদি আমরা দিই তাহলে কিন্তু আমরা সাধারণত 40 বা হাই 60 ডিগ্রির উপরে দিতে পারবেন। এর বেশি দিলে উলের কাপড় কিন্তু জমে শক্ত হয়ে যাবে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই হচ্ছে টেম্পারেচারের বাটনের কাজ। আর এখানে আমরা যে একটা অপশন দেখছি এটা হচ্ছে কতক্ষণ সময় লাগবে কাপড়টা ওয়াশ করে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এটা সিলেক্ট করার উপর নির্ভর করে। আমি যদি রিঞ্জ বাটন যদি আমি যত বাড়াবো, যেমন 4 বার যদি দিই, তাহলে দেখেন এটা 1 ঘন্টা এখন 56 মিনিট দেখাচ্ছে। আর টেম্পারেচার বাটন যদি আমি 60 ডিগ্রি কমিয়ে দিই, যদি 20 ডিগ্রি দিই, তাহলে কিন্তু দেখেন আবার টাইমটা কমে যাচ্ছে, অর্থাৎ যেহেতু হিট হতে সময় লাগে সেই কারণে টাইমটা তখন একটু বাড়ে। এই সব কিছুর উপর নির্ভর করে কতক্ষণ সময় লাগবে আমার এই পুরো কাপড়টাকে ওয়াশ করে শুকিয়ে বের করতে, সেটা এখানে দেখানো থাকে। এবং টাইমটা পিছন থেকে কমতে থাকে, এবং কমতে কমতে 1 মিনিট বা 24 আছে, 24 থেকে 20 বা আস্তে আস্তে নামতে থাকে, অর্থাৎ কতক্ষণ সময় বাকি আছে সেটা সে এটা ডিসপ্লে করে। তো এই হচ্ছে ম্যানুয়াল অপশনের কাজ। এবার আমরা অটো অপশন কিভাবে কাজ করে সেটা আমরা দেখে নেব। ভিউয়ার্স, অটো ফাংশনের অপশন, অর্থাৎ এখানে আমরা দুটো বাটন দেখছি এবং একটা রেগুলেটর বাটন দেখছি এবং কিছু মেনু চার্ট আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, তো এই বাটনটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, অর্থাৎ এই বাটনটা প্রেস করে পাওয়ার অন অফ করব। আর এই বাটনটার কাজ হচ্ছে স্টার্ট বাটন, অর্থাৎ সব প্রোগ্রাম সেট করে এটা দিলে এটা স্টার্ট হবে, মেশিনটা চালু হবে। আবার এই বাটনটার একটা কাজ আছে, সেটা আমি আপনাদের যখন কাপড় ওয়াশ করব তখন এটা দেখাবো। তার আগে আমি এই মেনুগুলোর অপশন এবং রেগুলেটর অপশন কীভাবে কাজ করে সেটা আমি আপনাদের এখন স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, প্রথম যে রেগুলেটর অপশনটা আমরা ঘোরালে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে রিন্স বা স্পিন। আচ্ছা, রিন্স এবং স্পিনে এই দুটো দিয়ে কাপড়কে পানি দিয়ে ধুবে এবং স্পিন করে কাপড় থেকে পানি নিষ্কাশন করবে। এইটার কাজ হচ্ছে শুধু কাপড় ধোয়া এবং কাপড় থেকে পানি বের করা। অর্থাৎ বাইরে যদি আপনি কাপড় কোনো কারণে কাপড় আপনি যদি এক্সট্রাভাবে ধোয়ার পরে যদি আপনি মনে করেন যে না আমি এখন এটা ওয়াশিং মেশিনের মধ্যে শুধু পানি দিয়ে ধোবো এবং পরিষ্কার করবো, অথবা আপনার কাপড় হয়তো ডিটারজেন্ট দেওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু ধুতে চাচ্ছেন, তাহলে এই অপশনটা সিলেক্ট করে সেই কাজটা করে থাকে। এরপরের বাটনটা রয়েছে, যদি আমরা এখানে ঘোরাই তাহলে এই বাটনটা হচ্ছে স্পিন বাটন। অর্থাৎ এই স্পিন বাটনের কাজ হচ্ছে আমি কাপড় ভিজা কাপড়কে আমি শুধু পানি বের করে ফেলতে চাচ্ছি, অর্থাৎ কাপড়টাকে চিপড়ে পানি শুষ্ক করে ফেলতে চাচ্ছি, তখন এই স্পিন বাটনটা, এই স্পিন মেনুটা সিলেক্ট করতে হয়। তারপরে হচ্ছে ভিউয়ার্স ড্রাম ক্লিন। ভিউয়ার্স, এই ড্রাম ক্লিনটা আমি আপনাদেরকে আরেকটা এপিসোডে দেখাবো, অর্থাৎ কিভাবে এই ওয়াশিং মেশিনটাকে পরিষ্কার করা হয়। অর্থাৎ ওয়াশিং মেশিন তো কাপড় পরিষ্কার করে থাকে, এই পরিষ্কার করতে গেলে ওয়াশিং মেশিনের মধ্যেও কিছু ময়লা জমে যায় ওয়াশিং মেশিনের ভিতরে, ড্রামের ভিতরে, এবং ওয়াটার পাম্প যে পানি বের করে পাম্প করে বের করে সেখানেও ময়লা জমে যায়। তখন সে এই ড্রাম ক্লিনটা, এটা সাধারণত 2 মাস, যদি প্রতিদিন কাপড় ধুয়ে থাকেন তাহলে অন্তত 2 থেকে 3 মাস পর পর এই ড্রাম ক্লিনটা করা হয়ে থাকে। তো এরপরে আসুন ভিউয়ার্স, আমরা দেখছি কুইক বাটন। এই কুইক বাটনের কাজ হচ্ছে আমি যদি কাপড় দ্রুত ধুতে চাই, অর্থাৎ খুব তাড়াতাড়ি কাপড় ধুয়ে শেষ করতে চাই, সময় বেশি নিতে চাই না, তখন এই কুইক বাটনের কাজ, কুইক বাটন মেনুটা সিলেক্ট করতে হতো। এরপরে ভিউয়ার্স হচ্ছে বেডিং, অর্থাৎ আমরা যে বিছানাপত্র, চাদর, বালিশের কভার আমরা যদি ধুতে চাই তখন আমরা এই বেডিং মেনুটা সিলেক্ট করব। অর্থাৎ রেগুলেটরটা ঘুরিয়ে আমি এই বেডিং মেনুটা সিলেক্ট করলাম।
এরপরে রয়েছে ইন্টেন্সিভ অর্থাৎ নিবিড়ভাবে কাপড় ধোয়া। যদি কাপড়কে আরও খুব ভালোভাবে খুব গভীরভাবে ধুতে চান, অনেক সময় নিয়ে এটা ধোবে, তখন আমরা ইন্টেন্সিভ মেনুটা সেট আপ করবো। এটা হচ্ছে শার্ট, বিভিন্ন ধরনের যদি শার্ট আমরা ধুতে চাই, যেমন সিল্কের বলেন, সিনথেটিক বলেন, সুতি বলেন, যে কোনো ধরনের শার্ট যদি আমরা ধুতে চাই তাহলে আমরা এই মেনুটা সিলেক্ট করব। এরপরে ভিউয়ার রয়েছে ডার্ক কালার, অর্থাৎ কালারফুল কাপড় যাতে খুব ভালোভাবে ধোয়া হয়, কারণ অনেক বেশি আকারে ধুতে গেলে হয়তো রং জ্বলে যেতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য এই ডার্ক কালার মেনুটা ব্যবহার করা হয়ে থাকে। তারপর ভিউয়ার্স, আমরা এই পাশে যে মেনু চার্টগুলো দেখছি সেইটার মধ্যে মনে করেন আমরা এটা দেখতে পাচ্ছি, এটা মিক্স। ভিউয়ার্স, এই মিক্সটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের কাপড়, হয়তো দেখা গেলে একই রকম কাপড় আমরা ধোবো না, হয় যেমন জিন্সের কাপড়, জিন্সের প্যান্ট, একটা সুতি শার্ট, একটা শাড়ি, একটা ট্রাউজার, এগুলো একসাথে আমি ধোবো, তখন আমরা এই মিক্স অপশনটা সিলেক্ট করব। এরপরে রয়েছে ভিউয়ার্স কটন। এই কটন সিলেক্ট করে আমি কটন কাপড় যদি আমরা মেশিনে প্রবেশ করিয়ে আমরা 95 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা এই কাপড়টাকে ওয়াশ করতে পারবো। তারপরে রয়েছে ভিউয়ার্স, এটাকে আমরা দেখি সিনথেটিক। ভিউয়ার্স, সিনথেটিক কাপড়গুলো যদি আমরা ধুতে চাই তাহলে এখানে আমি মেনু সিলেক্ট করব, সিনথেটিক কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে, সব ধরনের অনেকগুলো সিনথেটিক কাপড় ওয়াশিং মেশিনে দিলাম, দেওয়ার পরে আমি সিনথেটিক সিলেক্ট করে দেবো। মেশিন সিনথেটিক কাপড়কে কিভাবে ওয়াশ করতে খুব ধীরে এবং মানে তার মতন করে সে এটাকে ওয়াশ করবে, অর্থাৎ এর ভিতরে তার প্রোগ্রামটা সেট করা আছে। তারপরে হচ্ছে ভিউয়ার্স উল জাতীয় যে সকল সোয়েটার আছে বা উলের চাদরও থাকে, সেই উল জাতীয় কাপড় ধুতে গেলে কিন্তু খুব সাবধানে ধুতে হয়। তখন কিন্তু যখন মেশিনটা স্পিন করা, অর্থাৎ মেশিনের ড্রাম অন্যান্য কাপড় স্পিন করার ক্ষেত্রে দেখবেন খুব দ্রুত ঘুরছে, দ্রুত সে ওয়াশ করছে, কিন্তু উলের কাপড় সে খুব আস্তে আস্তে কাজগুলো করে। এমন সময় অনেক সময় মনে হয় যে মেশিন বুঝি নষ্ট হয়ে গেছে বা বন্ধ হয়ে গেল কেন, কিন্তু না, সে খুব আস্তে আস্তে উলের কাপড়গুলো ধুয়ে থাকে এবং টেম্পারেচার সে বেশি নিতে দেয়ও না। এটা যখন সিলেক্ট করবেন তখন সে 40 বা খুব বেশি 60 ডিগ্রি টেম্পারেচার নেবে, এর উপরে সে নিতে দিবে না। অর্থাৎ বেশি টেম্পারেচার কোনো কারণ হয়ে গেলে উলের কাপড় কিন্তু জমে শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে উল সিলেক্ট করে দিলে সে তার মতন করে উলের যে প্রোগ্রামটা সেট করা আছে সেই প্রোগ্রাম অনুযায়ী কাপড়কে ওয়াশ করে থাকে। তারপরে আছে ভিউয়ার্স ডাউন জ্যাকেট। ডাউন জ্যাকেট হলো আমরা যে সকল জ্যাকেটগুলো বড় বড় ভারী বা জ্যাকেট পরে থাকে, সেই জ্যাকেটগুলো ধোয়ার জন্য এই ডাউন জ্যাকেট সিলেক্ট করে নিতে হয়। তারপরে আছে ভিউয়ার্স অ্যালার্জি কেয়ার, অর্থাৎ আমাদের যদি ডিটারজেন্ট অ্যালার্জি থেকে থাকে তাহলে তো আমরা সাধারণত ডিটারজেন্ট ইউজ করি না, তখন এই ডিটারজেন্ট ছাড়াই যাতে কাপড় ওয়াশ করে থাকে সেই জন্য এই অ্যালার্জি কেয়ারটা ব্যবহার করা হয়ে থাকে মেনু। তারপরে ভিউয়ার্স রয়েছে আন্ডারওয়্যার, কারণ আন্ডারওয়্যার কাপড়গুলো সাধারণত খুব ময়লা হয়ে থাকে, সেই জন্য সেটাকে আরও ভালো করে ধোয়ার জন্য এই আন্ডারওয়্যার মেনুটা সিলেক্ট করা হয়ে থাকে। এরপরে রয়েছে ভিউয়ার্স লাস্টে আমরা দেখছি জিন্স, অর্থাৎ জিন্স কাপড়, জিন্স জাতীয় যত কাপড় আছে সেই কাপড়গুলো যদি ধুতে চান তাহলে এইটা জিন্স সিলেক্ট করবেন, কারণ আপনি যদি জিন্স কাপড় দিয়ে কটন সিলেক্ট করেন তাহলে দেখবেন যে সেক্ষেত্রে কিন্তু পানি নিষ্কাশন বা জিন্স কাপড়কে যেভাবে ধুতে হয় সেভাবে কিন্তু সে ধুবে না। তা যে জিন্স কাপড় যখন দিবেন তখন এই জিন্স সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার জিন্স কাপড়গুলো সে ওয়াশিং মেশিন সেইভাবে সিলেক্ট করে থাকে। ভিউয়ার্স, এখন আমরা এই অটো ফাংশন এবং এর আগে যে ম্যানুয়াল ফাংশন আপনাদের দেখালাম, এই দুটোকে কম্বিনেশন করে কিভাবে আমরা কাজ করব সেইটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমার এটা দেখুন, আর এই ভিডিও যদি আপনার ধৈর্য সহকারে দেখেন তো যে কোনো ব্র্যান্ডের ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন আপনারা অপারেট করতে পারবেন, কারণ মূলত সকল ব্র্যান্ডের ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন অপারেটিং সিস্টেম একই রকম হয়ে থাকে। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন দেখি কীভাবে কম্বিনেশনভাবে আমরা এটাকে অপারেট করব। ভিউয়ার্স, এখন আমরা পুরো প্যানেল বোর্ডটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ম্যানুয়াল অপশন আর এটা হচ্ছে অটো এবং ম্যানুয়াল দিয়ে কীভাবে আমরা কাজ করব সেটা এখন দেখব। ভিউয়ার্স, এখন রিং এবং স্পিন যে মেনুটা এখানে সেট আপ করা আছে সেই অবস্থায় আমাকে দেখাচ্ছে 19 মিনিট। এখন ভিউয়ার্স, তাহলে এখানে সে কি কাজ করবে, মানে সে কয়বার রিন্স করবে, কত আরপিএম স্পিন করবে এবং টেম্পারেচার কী অবস্থায় আছে সেটা আমরা কিভাবে জানবো? সেটা অনেক আধুনিক যে ওয়াশিং মেশিন রয়েছে সেগুলো হয়তো এখানে ডিসপ্লেতে শো করে থাকতে পারে, কিন্তু যেহেতু এখানে শো করছে না তাহলে আমাকে দেখতে হবে কীভাবে এটা করতে হবে।
কীভাবে আমি এটা দেখব? তো আমি রিন্স বাটনে যদি প্রেস করি তাহলে দেখাচ্ছে একবার সে রিন্স করবে, অর্থাৎ একবার সে স্বাভাবিক পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে সে কাপড়কে ধোবে। আর স্পিন বাটনে যদি চাপ দিই সে 800 আরপিএম, মূলত 800 আরপিএমটা হচ্ছে প্রমাণ সাইজ আরপিএম, অর্থাৎ এই আরপিএমে কাপড় যদি স্পিন করে তাহলে কাপড় থেকে 70 থেকে 80% পানি বের হয়ে যায়, অর্থাৎ পানি কাপড় থেকে নিংড়ে বের করে ফেলে, কাপড়কে শুষ্ক করে দেয়। এর যত উপরে উঠবেন, অর্থাৎ 1000 যদি আরপিএম যদি দিতে যায়, আমি যদি এটাকে এখন 800 না দিয়ে যদি আমি 1000 দিই তাহলে এখানে আরেকবার প্রেস করবো, সে 1000 আরপিএমে স্পিন করবে, অর্থাৎ সে কাপড় থেকে পুরোপুরি পানিটাকে 90% শুষ্ক করে ফেলবে। তো ভিউয়ার্স সাধারণত 1000 আরপিএমের মধ্যে কাপড়গুলো স্পিন করার চেষ্টা করবেন, তবে দুর্বল কাপড় হলে সেক্ষেত্রে স্পিনের পরিমাণটা কমিয়ে দেবেন। তো ভিউয়ার্স তাহলে দেখেন নর্মাল পজিশনে ছিল 800, অটো ফাংশনে ছিল কিন্তু 800, আর টেম্পারেচার কুইকে সাধারণত কোনো টেম্পারেচার দেওয়া থাকে না, যেখানে আপনি কোনো টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন না, অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অর্থাৎ নর্মাল যে টেম্পারেচার পানি থাকে সেই পানিতে সে ধুবে। তা এখন আমি যদি মনে করি যে অটো দিলাম রিন্স, এখানে কিন্তু সে অন্যান্য ফাংশনের মতন কাজ করবে না, সে শুধু কাপড় ধোবে এবং স্পিন করবে। তাহলে ভিউয়ার্স আমি যদি মনে করি যে না আমি একবার ধোবো না, আমি এটাকে 2বার পানি দিয়ে ধোবো, তাহলে আমাকে এই রিন্স বাটনটা প্রেস করে 2বার দিতে হবে। যদি আমি মনে করি না 2বার না আমি 3বার ধোবো তাহলে 3বার দিতে হবে। যদি মনে করি 3বার না আমি এটাকে 4বার ধুতে চাচ্ছি তাহলে সে 4বার করে দিতে হবে। তাহলে সে 4বার পানি নিয়ে ধোবে এবং 4বার পানি ফেলে দিয়ে পানি কাপড় শুকাবে, মানে কাপড় থেকে পানি পুরো নিষ্কাশন করে নেবে। সেই 4বার এই পদ্ধতিতে কাজ করবে। তো দেখেন 4বার যদি দিতে যায় তাহলে এখানে 55 মিনিট সময় লাগবে। আর এইখানে স্পিন যদি আমি দিতে চাই যে না 800 না আমি 1000 আরপিএমে এটাকে স্পিন করতে হবে, আমি 1000 আরপিএম এটাকে সেট আপ করে দিলাম। তাহলে ভিউয়ার্স কী হচ্ছে, আমি রিন্স এবং স্পিন মেনু সেট আপ করে নিলাম অটোতে, আর ম্যানুয়ালি আমার প্রয়োজন মতন আমি দেখে দিলাম, কারণ মেশিন যা চাচ্ছে আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি আরও বেশি। সেই ক্ষেত্রে আমি এটাকে আমার মনের মতন করে আমি সেট আপ করে দিলাম। এখন আমি এখানে রিঞ্জে 4বার না দিয়ে আমি মোটামুটি 2বার দিতে পারি, তো 2বার আমি দিয়ে দিলাম, 2বার দিয়ে দিলাম, আমার 31 মিনিট সময় লাগবে। আর স্পিন আমার যেটা 1000 আছে আমি 1000 রাখলাম, টেম্পারেচার যেহেতু এখানে দিবে না সেখানে টেম্পারেচারও বাদ থাকবে। এই অটো এবং ম্যানুয়াল এই দুটো কম্বিনেশনে আমি আমার মনের মতন করে আমি সিলেক্ট করলাম। তো ভিউয়ার্স এরপরে আছে শুধু স্পিন, অর্থাৎ স্পিন যদি আমি সিলেক্ট করি তাহলে সে কিন্তু 13 মিনিট সময় নেবে। স্পিনের কাজ হচ্ছে যে আমি আপনাদেরকে বলেছি যে কাপড় মানে ভিজা কাপড় বাইরে যদি ধুয়ে আমি এখানে থেকে পানিটাকে নিষ্কাশন করে ফেলতে চাই, কাপড়টাকে শুকিয়ে ফেলতে চাই, তাহলে এই স্পিনে দিয়ে আমি এটাকে দেখে দেবো। এখানে স্পিন কত দিব, স্পিন এখানে আছে 800, আমি দিব 1000 না আমি দেবো 1200 না আমি মনে করলাম আমি 1200তে দিব, আমি জিন্সের কাপড় দিয়েছি বা বেড কভার দিয়েছে সেক্ষেত্রে আমি 1200 দিলাম। সে কি করবে, এটাকে কাপড় থেকে পানি বের করে 1200 আরপিএম স্পিন করে কাপড়টাকে শুকনো করে দিবে। সেই ক্ষেত্রে করতে তার সময় লাগবে 13 মিনিট। এই হচ্ছে স্পিনের কাজ। তাহলে ভিউয়ার্স অটো যখন ছিল তখন সে 800তে করবে, মানে এখানে প্রোগ্রাম সেট করা আছে, আমি এই প্রোগ্রামের মতন করব না, আমি প্রোগ্রামের আরও বেশি কিছু আমার চাহিদা আছে সেটা চাবো, সেইটা নিতে গেলে এই ম্যানুয়াল বাটনগুলো আমাদের কাজ করতে হবে। এরপরে রয়েছে ভিউয়ার্স ড্রাম ক্লিন, এটা আমি আপনাদের আরেকটা এপিসোডে দেখাবো কীভাবে ড্রাম ক্লিন করতে হয়, কীভাবে এটাকে পরিষ্কার করতে হয় পুরো ওয়াশিং মেশিনটা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, যখনই আমি আমার ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর বেল আইকন বাটনে ক্লিক দিয়ে রাখবেন যাতে দেওয়ার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এরপরে আসছে কুইক বাটন। ভিউয়ার্স দেখেন কুইক, এখন কুইকে নিশ্চয়ই এখানকার একটা প্রোগ্রাম সেট করা আছে, তাতে দেখা যাচ্ছে 20 মিনিট সময় নেবে। তো 20 মিনিট সময় নেবে, তাহলে কি কি প্রোগ্রাম কুইকে সেট আপ করা আছে আমরা একটু দেখি। রেঞ্জে যদি আমরা চাপ দিই তাহলে দেখা যাচ্ছে একবার পানি দিয়ে ধুবে, স্পিন করবে 800, টেম্পারেচার সেখানে দেওয়া নেই। আমি এখন এটাকে রেঞ্জ আমি কুইক করব ঠিক আছে, কিন্তু কুইক ধুবে, কুইক মানে কি প্রথমে ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুবে। ভিউয়ার্স এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে রেঞ্জ একবার দেওয়া আছে, এই একবার মানে হচ্ছে যখন আমরা ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিনে কাপড় দিব, কাপড় দেওয়ার পরে ডিটারজেন্ট দিব, ডিটি বক্সে ডিটারজেন্ট দেওয়ার পরে যেটা মেশিনটা রান করব,
প্রথমবার সে ডিটারজেন্ট পানি নিয়ে কাপড়কে ধোবে, কাপড় ধোয়ার পরে পানিটা ফেলে দেবে, ফেলে দেওয়ার পরে সে নতুন করে পানি নিবে, নতুন করে পানি নিয়ে কাপড়টাকে ধুবে, সেইটাই হচ্ছে এই একবার। তার মানে ডিটারজেন্ট দিয়ে পানি ধুবে মেশিন একবার, আর নর্মাল পানি দিয়ে ধুবে একবার, মোট দুইবার সে পানি নিয়ে কাপড়কে ওয়াশ করবে। এটা আপনারা খেয়াল রাখবেন, কারণ যখনই ওয়াশ করতে দিবেন প্রথম ওয়াশটা হবে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা, পরবর্তী যে রিন্সগুলো দিবেন সেটা হচ্ছে কতবার সে পানি নিয়ে কয়বার ধুবে, সেটা হচ্ছে এই রিন্স অপশনের কাজ। তো সেখানে যদি আমি একবার না দিয়ে আমি যদি দুইবার না তিনবার দিলাম, অর্থাৎ তিনবার নতুন পানি দিয়ে ধোবে, অর্থাৎ প্রথমে একবার ডিটারজেন্ট নিয়ে পানি দিয়ে সেটাকে ওয়াশ করবে, তারপরে আরও তিনবার সে নতুন পানি দিয়ে ধুবে, মোট চারবার সে ধুবে। তাহলে আমি এইখানে তিনবার দেখাচ্ছি। স্পিন আমি দেখিয়ে দিলাম 1000 RPM, টেম্পারেচার যদি আমি একটু দিতে চাই 30 ডিগ্রি, কিন্তু ভিউয়ার্স 20 এবং 30 ডিগ্রি আমাদের দেশে টেম্পারেচার তাপমাত্রা খুব একটা কাজ করে না, কারণ আমাদের নর্মাল টেম্পারেচার 30-এর উপরেই থাকে। তো সেক্ষেত্রে 40 ডিগ্রি বা 40 ডিগ্রি দিলে বা 60 ডিগ্রিতে তাপমাত্রা টেম্পারেচার সিলেক্ট করলে পানি গরম হবে, হিট হবে, আদারওয়াইজ পানি হিট হয় না। তো এই হচ্ছে টেম্পারেচার। এই অবস্থায় যদি আমি ওয়াশিং মেশিনকে রান করি, অন বাটনে প্রেস করি, তাহলে মেশিন চালু হয়ে যাবে এবং 44 মিনিট লাগবে এই কার্যক্রমটা শেষ করতে। ভিউয়ার্স এবার আসেন বেডিং। ভিউয়ার্স আমি সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দেবো, হয়তো এই কারণে ভিডিওটা একটু লেন্দি হবে, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়, সেখানে সব কিছু আমি দেখাচ্ছি। বেডিং, ভিউয়ার্স বেডিংয়ে একটা প্রোগ্রাম সেট করা আছে যাতে আমার ধুতে সময় লাগবে 1 ঘন্টা 34 মিনিট। তাহলে দেখি ভিউয়ার্স কীভাবে এটা কী সেট আপ করা আছে। তো বেডিংয়ের মধ্যে আমার রিন্স দেওয়া আছে দুইবার, অর্থাৎ দুইবার সে কাপড়টা স্বাভাবিক পানিতে ধুবে, অর্থাৎ একবার ধুবে ডিটারজেন্ট দিয়ে আর দুইবার ধুবে নর্মাল পানি দিয়ে, মোট 3বার। স্পিন দেওয়া আছে 800, টেম্পারেচার দেওয়া আছে 40 ডিগ্রি। কিন্তু আমি যদি মনে করি না আমি আরও বেশি কিছু চাচ্ছি, তাহলে আমি রিন্স আমি যদি মনে করি আমি না 3বার কাপড়, যেহেতু মোটা কাপড় চাদর অনেক ময়লা হয়ে থাকে, সেক্ষেত্রে 3বার না দিয়ে আমি 4বার দিলাম, অর্থাৎ 4বার সে পানি দিয়ে ধোবে ভালো করে। এখন স্পিন 800, যেহেতু বেড কভারগুলো একটু মোটা হয়ে থাকে, আমি 800 না, আমি 1000 না, আমি 1200 RPM দেবো, যাতে বেড কভার থেকে মানে সকল পানিটা বের করে 90% শুকিয়ে দিতে পারে। এই 800 দিলাম। আর টেম্পারেচার 40 আছে, আমি 40 না, আমি 60 ডিগ্রি টেম্পারেচার, মানে আর একটু বেশি গরম পানি দিলাম, কারণ অনেক সময় দেখা যায় বিছানায় আমরা খাওয়া দাওয়া করি, তখন তরকারি পড়তে পারে, তরকারির সাথে তেল চর্বি থাকে, তো সেই কারণে আমি টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম। তো বাড়িয়ে দেওয়াতে আমার এখন কি হচ্ছে দেখি আমরা ভিউয়ার্স। আবার রিন্স আমার 4বার, স্পিন 1200, টেম্পারেচার 60 ডিগ্রি, টোটাল আমার সময় লাগবে 2 ঘন্টা 23 মিনিট। আমি ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট সফটনার সব দিয়ে অন করে দিব, অন করে দিয়ে আমি আমার কাজকাম অন্যান্য কাজকাম করতে থাকবো। এই ফাঁকে 2 ঘন্টা 23 মিনিটের মধ্যে মেশিন কাপড় নিজের মতন করে ওয়াশ করে পানি শুকিয়ে আমাকে রেডি করে দিবে। এই হচ্ছে বেডিং মেনুর কাজ। এরপরে আমরা যদি যাই ভিউয়ার্স ইন্টেন্সিভ হচ্ছে নিবিড়ভাবে, এটাকে আরও গভীরভাবে আমি এটাকে ওয়াশ করতে চাচ্ছি, তখন এই ইন্টেন্সিভ, সেক্ষেত্রে 1 ঘন্টা 47 মিনিট লাগবে। তাহলে আমরা দেখি এই প্রোগ্রামে কি সেট করা আছে। এই প্রোগ্রামে সেট করা আছে রিন্স করবে 2বার, স্পিন করবে 800, আর টেম্পারেচার আছে 40। তা আমি 40-র জায়গায় আমি এটাকে 60 করতে পারি, হায়েস্ট অবশ্যই এখানে 60 বেশি সে নিবে না। তাহলে এখানে আমার 20, 30, 40 ডিগ্রি রাখলাম। রিন্স আমি 2বার না দিয়ে আমি 3বার দিলাম। তাহলে দেখা যাচ্ছে আমার 1 ঘন্টা 59 মিনিট সময় লাগবে এটাকে ওয়াশ করতে। তো ভিউয়ার্স এই মেনুগুলো যখন দেওয়া হয়, ওয়াশ করার সময় কিন্তু ড্রামের স্পিড কম বেশি করে থাকে, কাপড়কে সে সেইভাবে ওয়াশ করে থাকে। তারপরে হচ্ছে শার্ট, এই শার্ট ওয়াশ করতে গেলে সে দেখাচ্ছে 49 মিনিট। তাহলে আমরা দেখি কি মেনু সেট আপ করা আছে। রিন্স দেওয়া আছে 2বার, স্পিন 800, টেম্পারেচার 20, কিন্তু আমি টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিই, 40 ডিগ্রি দিলাম। স্পিন আমি 1000 দিলাম, আর রিন্স 2বার আছে, 2বার না আমি 3বার দিলাম। তাহলে আমার টোটাল সময় লাগবে 1 ঘন্টা 12 মিনিট। এই 1 ঘন্টা 12 মিনিটের মধ্যে সে ওয়াশ করে রেডি করে দেবে।
এরপরে ভিউয়ার্স আমরা যে ডার্ক কালার করতে গেলে দেখা যাচ্ছে 1 ঘন্টা 9 মিনিট প্রোগ্রাম সেট করা আছে যেভাবে সেটা করতে লাগবে 1 ঘন্টা 9 মিনিট। তো আমরা দেখি রেঞ্জ কত, রেঞ্জ দেওয়া আছে 3 বার, স্পিন দেওয়া আছে 800, টেম্পারেচার আছে 20। এই কারণে 20 ডিগ্রি দেওয়া আছে ভিউয়ার। ডার্ক কালার যে রঙিন কাপড় বেশি গরম পানিতে ধুলে অনেক সময় রং কিন্তু জ্বলে যায়, সেই ক্ষেত্রে সে টেম্পারেচার 20। আসলে 20 এবং 30 কোনো কাজে আসে না। তো এখানে নর্মালি রাখলাম, যেহেতু ডার্ক কালার টেম্পারেচার বেশি রাখলাম না। পানি 3 বার দেওয়া আছে, 3 বারই রাখলাম। তবে 800 দেওয়া আছে, যদি কাপড়টা খুব দুর্বল থাকে তাই 800ই রাখবেন, আর না হলে 1000 করে দেবেন। তাতে আমার 1 ঘন্টা 9 মিনিট সময় লাগবে এটাকে পুরোপুরি ওয়াশ করতে। এইবার আসুন ভিউয়ার্স মিক্স। এই মিক্সটা হচ্ছে সব নর্মাল পজিশনে ব্যবহার হয়ে থাকে। সাধারণত আমরা মিক্সটা ব্যবহার করে থাকি বিভিন্ন কাপড় মিলে আমরা ধুতে যাই। তো সেক্ষেত্রে যেমন আমার মোজা থাকে, প্যান্ট থাকবে, শার্ট থাকবে, তারপরে বাচ্চাদের কাপড় থাকতে পারে, সবগুলো যদি আমি একসাথে দিই তাহলে আমি এই মিক্স বাটন সিলেক্ট করব। এই মিক্স বাটন সিলেক্ট করার পরে আমি দেখি মিক্স বাটন কীভাবে 45 মিনিট কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আমি দেখছি রেঞ্জ আছে 2 বার, আমি এটা করে 3 বার করে দিলাম। তবে সাধারণত 3 বারই যথেষ্ট, আর 3 বার বেশি না দিলেও চলে। স্পিন আমি 1000 করে দিব, টেম্পারেচার আমি 40 রাখবো, কারণ আমি একটু গরম পানিতে ধুতে যাচ্ছি, কারণ এর মধ্যে তেল চর্বি লেগে থাকতে পারে। আর ভিউয়ার্স আমরা যে কাপড় চোপড় পরে থেকে আমাদের শরীর থেকে কিন্তু তেল বের হয়। এই তেলে আমাদের কাপড়ে লাগার পরে এই তেলের সাথে ময়লা জমে শক্ত হয়ে আটকে যায় কাপড়ের সাথে, সেটা ধুতে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ওয়াশ করা যায়। কিন্তু ডিটারজেন্টের সাথে যদি আমরা একটু গরম পানি দিই তাহলে এটা খুব দ্রুত কাপড় থেকে তেল চর্বি বের হয়ে যায়। তো আমি এটা 40 ডিগ্রি দিলাম, আমার 1 ঘন্টা 13 মিনিট লাগবে। এখন মেশিন আমি স্টার্ট দিয়ে দেবো, স্টার্ট দিলে সে তার মতন করে কার্যক্রম করবে। তো ভিউয়ার্স এরপরে আসছে কটন আমার লাগছে 1 ঘন্টা 15 মিনিট। কটন কাপড়ের ফাংশনের মধ্যে সব কিছুই দেওয়া আছে। যেমন আমার এখানে রেঞ্জ 2 বার, তো আমি এটা 3 বার দিলাম। স্পিড আছে 800, আমি 1000 দিলাম। আর টেম্পারেচার আমি এখানে 95 পর্যন্ত নিতে পারবে। একমাত্র কটন কাপড়ে 95 ডিগ্রি নেওয়া যায়, বাকিগুলোতে 60-র উপরে দেয় না। 95 ডিগ্রি দিলাম, 95 ডিগ্রি দিলে 2 ঘন্টা 40 মিনিট লাগবে। এবার অন বাটনে প্রেস করব, মেশিন তার মতন করে ওয়াশ করে আমাকে কাপড় রেডি করে দিবে। এরপরে আছে ভিউয়ার সিনথেটিকে দেখা যায় 53 মিনিট। দেখি রেঞ্জ কয়বার, 2 বার, স্পিন 830 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো সে অবস্থায় 53 মিনিট লাগবে। আমি এই অবস্থায় রেখে অন করে দিলে সে 53 মিনিটের মধ্যে কাপড় আমার ওয়াশ করে দিবে। এরপরে আসুন ভিউয়ার্স উল। এই উলের কাপড় যখন সেট আপ করবেন, রিন্স আপনি 2, 3, 4 বার দিতে পারবেন, সমস্যা নেই। সে নতুন 4 বার পানি দিয়ে ধোবে। স্পিন দেখুন ভিউয়ার্স 400 আছে এবং 600 আছে, এর উপরে কিন্তু নিবে না। অর্থাৎ 600 উপরে আরপিএমে সে এটা স্পিন করবে না। হয়তো এর বেশি আরপিএম স্পিন করলে আপনার উলের কাপড়ে ক্ষতি হতে পারে। এরপরে রয়েছে ভিউয়ার্স টেম্পারেচার 20 ডিগ্রি দেওয়া আছে। দেখে হাইস্ট কত নিতে পারে, 20, 30, 40-র উপরে নিবে না। অবশ্য ভিউয়ার অনেক সময় আমরা উল জাতীয় কাপড়ের পিছনে যে ট্যাগ লেখা থাকে, ট্যাগের মধ্যে কিন্তু দেওয়া থাকে যেটা গরম পানিতে ধোয়া যাবে কি যাবে না, অথবা কত ডিগ্রি সেন্টিগ্রেডে আপনি ধুতে পারবেন, সেটাও কিন্তু উল্লেখ করা থাকে। তো আপনি এটা একটু দেখে নিলে আপনার জন্য সুবিধা হবে। যদি 40 ডিগ্রি করতে পারেন তো 40 ডিগ্রি, আর যদি না লেখা থাকে তাহলে টেম্পারেচারটা 0তেই রাখবেন। এই অবস্থায় যখন উলের কাপড় আমরা ধোবো তখন 57 মিনিট লাগবে। এবং উলের কাপড় ধোয়ার সময় মেশিন কিন্তু খুব আস্তে আস্তে ঘুরে এবং আস্তে আস্তে সে কিন্তু ধুলাই করে থাকে। তারপর ভিউয়ার্স ডাউন জ্যাকেট করতে 51 মিনিট সময় নেবে। তাহলে 51 মিনিটের সময় কি দিবে দেখি, রেঞ্জ 2 বার, স্পিন 600 এবং টেম্পারেচার 30। এখন আমি রেঞ্জটা 2-3 বার করতে পারি। স্পিনটা কি অবস্থায় দেখি, স্পিন এখানে 600 দেখাচ্ছে। অর্থাৎ ডাউন জ্যাকেট সে খুব আস্তে আস্তে করে ঘুরিয়ে পানি নিষ্কাশন করে থাকে, কারণ এগুলো রেক্সিনের হয়ে থাকে বা প্যারাসুট কাপড়ের হয়ে থাকে এবং মোটা কাপড়ের হয়ে থাকে, যেখান থেকে পানি খুব দ্রুত ঘোরানোর প্রয়োজন পড়ে না। তো সেই কারণে এটা 600 দেখাচ্ছে। আমরা দেখি আরও বেশি করা যায় কিনা, 800 পর্যন্ত নিবে, 800-র উপরে সে নিবে না। তো ভিউয়ার্স আমরা 800 দিয়ে রাখলাম। টেম্পারেচার আছে 30-40-র উপরে সে নিবে না, কারণ অতিরিক্ত টেম্পারেচারে প্যারাসুট কাপড় বা রেক্সিন কাপড় বা অন্যান্য কাপড় জ্যাকেট হয়ে থাকলে ক্ষতি হতে পারে। সেই জন্য ডাউন জ্যাকেটে আপনার
40 উপর নিবে না। এই অবস্থায় যখন আমরা স্টার্ট দিব তার সময় লাগবে 1 ঘন্টা 11 মিনিট। তো ভিউয়ার্স এবার রয়েছে অ্যালার্জি কেয়ারে আমাদের দেখাচ্ছে 1 ঘন্টা 26 মিনিট। দেখি রেঞ্জ আছে 3 বার, স্পিন 800, টেম্পারেচার 40। হ্যাঁ, টেম্পারেচার 40-এর উপরে বেশি যায় কিনা দেখি না, 60-র উপরে সে নিবে না। 60 ডিগ্রি দিলাম। যেহেতু ভিউয়ার্স এখানে কোনো ডিটারজেন্ট ব্যবহার করা হচ্ছে না, কাজে টেম্পারেচার একটু বেশি দিয়ে গরম পানিতে যদি কাপড়টাকে ধোয়া হয় তাহলে তেলচুবিয়া ময়লা বের হয়ে যাবে। টেম্পারেচার বেশি দিলাম, স্পিন আমি 1000 দিয়ে রাখলাম। আর যেহেতু 3 বার, ইচ্ছা করলে 4 বারও আপনি দিতে পারেন। 4 বার যেহেতু ডিটারজেন্ট ব্যবহার হচ্ছে না, 4 বার দিলাম, তাতে আমার সময় লাগবে 1 ঘন্টা 57 মিনিট। এই হচ্ছে অ্যালার্জি কেয়ার মেনুর এবং ম্যানুয়ালের কম্বিনেশনের কাজ। এরপরে রয়েছে আন্ডারওয়্যার দিলে আমার দেখাচ্ছে সে যে প্রোগ্রাম সেট করা আছে তাতে 1 ঘন্টা 12 মিনিট লাগবে। দেখি রেঞ্জ আছে 3 বার, স্পিন আছে 800, টেম্পারেচার 0। তা আমি রেঞ্জ ইচ্ছা করলে এটাকে 3 বার আছে, ঠিকই আছে। টেম্পারেচার 1000, স্পিন 1000 করে দিলাম। টেম্পারেচার আমি 40 ডিগ্রি রাখলাম, বা 60 ডিগ্রি নিতে পারবো, তো আমি 40 ডিগ্রি রাখলাম। এই অবস্থায় এটা কাজ করতে 1 ঘন্টা 30 মিনিট লাগবে। এরপরে রয়েছে ভিউয়ার্স জিন্স কাপড় ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের ভিতরে দেওয়ার পরে যখন আমি জিন্স প্রোগ্রামটা সিলেক্ট করব, সেই প্রোগ্রামে দেখানো আছে 2 বার সে রিন্স করবে, 800 আরপিএমে সে কাপড় থেকে পানি নিষ্কাশন করবে এবং 40 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি জিন্স কাপড়টা আমি মনে করলাম না, আমি এটাকে 60 ডিগ্রি দিব এবং এটাকে 1200 আরপিএম দিব। জিন্স কাপড় থেকে পানি বের করা খুবই কষ্টকর, সেই কারণে আমি 1200 আরপিএম দিলাম এবং রেঞ্জ আমি রেখেছি 3 বার। তাতে আমার সময় লাগবে 1 ঘন্টা 44 মিনিট। এই 1 ঘন্টা 44 মিনিটের মধ্যে জিন্সের কাপড় ধুয়ে শুকিয়ে রেডি করে দেবে। বিকজ এই হচ্ছে ম্যানুয়াল এবং অটোর মধ্যে কম্বিনেশন। এইভাবে আপনারা কাপড় যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স আমরা জানি যে 45 মিনিট সময় লাগছে কেন, কিভাবে কাপড় ওয়াশ করবে, কত মিনিট ধরে সে ওয়াশ করে, সেটা অনেকের জানার আগ্রহ থেকে থাকতে পারে। তো সেই জানার আগ্রহের জন্য আমি কিছুটা ধারণা আপনাদের দিচ্ছি। যেমন কাপড় যখন আমরা ওয়াশ করতে দিই তখন দেখা যায় যে প্রথম অবস্থায় যেমন এখানে রেঞ্জ দেওয়া আছে, ধরলাম এখানে 1 বার রেঞ্জ দেওয়া আছে, তো 1 বার রেঞ্জ আছে, এখন 35 মিনিট সময় লাগবে। এক্ষেত্রে দেখা যায় এবং টেম্পারেচার মনে করেন 0 ডিগ্রি আছে, তো এক্ষেত্রে 35 মিনিট লাগবে। কিভাবে? সেটা হচ্ছে 15 মিনিট সে ডিটারজেন্টযুক্ত পানি দিয়ে সে ওয়াশ করবে, ডিটারজেন্ট নিয়ে পানি নিয়ে সে 15 মিনিট ধরে সে ওয়াশ করবে। ওয়াশ করার পরে তারপরে পানিটা সে বের করে দিবে। 5 মিনিট ধরে সে স্পিন করে কাপড় থেকে পানি নিষ্কাশন করে দেবে। নেওয়ার পরে তাহলে এই 15 আর 5-এ আপনার 20 মিনিট চলে যাবে। এরপরে সে আবার নতুন পানি নিবে, নতুন পানি নিয়ে সে 5 মিনিট ধরে আবার সে ওয়াশ করবে। এই রিন্স অপশনে যখন নতুন পানি নিবে সে 5 মিনিট ধরে ওয়াশ করবে। তাতে তার 5 মিনিট ওয়াশ করার পরে পানিটা বের করে দেবে। বের করে দেওয়ার পরে আবার 5 মিনিট সে কাপড় থেকে পানি নিষ্কাশন করে ফেলবে। তো এই পানি নিষ্কাশন করে ফেলার পরে লাস্ট পজিশনে সে 1000 বা 1200 যে আরপিএমটা আমরা দিয়ে থাকি, সেই আরপিএমে ঘুরে পানি থেকে কাপড় থেকে পুরোপুরি পানিটা বের করে ফেলে, বের করে কাপড়টাকে শুকনো করে দেয়। ভিউয়ার্স এই ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের ডিটি বক্স অর্থাৎ ডিটারজেন্ট বক্স হচ্ছে এটা। এই ডিটারজেন্ট বক্সটা আমরা যখন সামনের দিকে টানবো তখন আমরা যে চেম্বার দেখতে পাচ্ছি, এখানে 3টি চেম্বার রয়েছে। এখানে একটি চেম্বার, মাঝখানে আরেকটি চেম্বার, ডান পাশে আরেকটি চেম্বার। তো ভিউয়ার্স সাধারণত যদি আপনারা কোনো ডিটারজেন্ট পাউডার যদি ইউজ করেন তাহলে ডিটারজেন্ট পাউডার এখানে কিছু দিতে হবে, বাকি পাউডারটা এখানে দিবেন। আর যদি আপনার লিকুইড ডিটারজেন্ট ব্যবহার করে থাকেন তাহলে লিকুইড ডিটারজেন্টটা এই চেম্বারে দিবেন। আর আমরা সাধারণত যে ফেব্রিক সফটনার বা নীল ব্যবহার করে থাকি, সেই ফেব্রিক সফটনার এই চেম্বারে দিয়ে রাখতে হয় এবং এর সাথে যদি আমরা নীল ব্যবহার করতে চাই তাহলে নীল আমরা এই চেম্বারে দিয়ে রাখব। ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনে এখন আমরা কিভাবে কাপড় ধোবো সেটা প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে। ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের সামনে যে ডোরটি রয়েছে এই ডোরটাকে আমরা এখন ওপেন করব। ডোরটা ওপেন করার পরে আমরা এখন এই ভিতরে বিভিন্ন ধরনের কাপড় প্রবেশ করাবো। প্রথমে আমরা একটা গেঞ্জি প্রবেশ করাচ্ছি, এটা একটা গেঞ্জি দিলাম। এবার আমরা একটা জিন্সের প্যান্ট দিব,
এই হচ্ছে জিন্সের প্যান্ট। তো প্রথমে আমরা অল্প কিছু কাপড় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো জিন্সের প্যান্ট দিলাম। এবার ভিউয়ার্স আমরা একটা সুতি কাপড় দেব। এটা একটা সুতি কাপড়। এই সুতি কাপড় দেওয়ার পরে এবার আমরা আরও একটা গেঞ্জি দিচ্ছি। গেঞ্জি দেওয়ার পরে আমরা এক জোড়া মোজা দিচ্ছি ওয়াশিং মেশিনের মধ্যে। এবার ওয়াশিং মেশিনের ডোরটাকে আমরা বন্ধ করে দেব। এখন ডোর বন্ধ করে দেওয়ার পরে ভিউয়ার্স এই ডোরটা হচ্ছে এয়ারটাইট ডোর এবং মেশিন অন করার সাথে সাথে এই ডোরটা অটো লক হয়ে যায়, তখন আর এই ডোরটা খোলা যায় না। ভিউয়ার্স আমরা যে ডিটারজেন্ট এখন মেশিনের মধ্যে দিব, সেই ডিটারজেন্ট দেওয়ার যে বক্সটা রয়েছে, যে ডিটি বক্স যেটাকে বলে, সেটাকে আমরা এখন ওপেন করছি। ওপেন করলাম আমরা। এখন ভিউয়ার্স আমরা এখানে দেখতে পাচ্ছি 3টি চেম্বার রয়েছে। তো ভিউয়ার্স এই বাম পাশে একটি চেম্বার দেখতে পাচ্ছি। এই চেম্বারটার মধ্যে সাধারণত লিকুইড ডিটারজেন্ট দেওয়া হয়ে থাকে। আর তার পাশে আরেকটা চেম্বার দেখছি, সেখানে সাধারণত ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়। আর কিছু ডিটারজেন্ট এই বাম পাশের চেম্বারেও দেওয়া যায়। এর মাঝখানে যে চেম্বারটা আমরা দেখতে পাচ্ছি, এই চেম্বারটার মধ্যে ফেব্রিক সফটনার বা লিকুইড নীল দিতে হয়। কারণ যখন লিকুইড নীল বা ফেব্রিক সফটনার এই মাঝখানেরটা দেওয়া হয়, এই কারণে এইটা শেষ যেই কাপড় পানি দিয়ে ধোয়, তখন এখান থেকে লিকুইডগুলো ওয়াশিং মেশিনের মধ্যে প্রবেশ করে এবং অন্য সময় অন্য যতবার ধোবে তখন সে কিন্তু এই চেম্বার থেকে কোনো লিকুইড সে নেবে না। সেই জন্য ফেব্রিক সফটনার এবং লিকুইড নীল এই মাঝখানে চেম্বারে দিতে হয়। তো ভিউয়ার্স ফেব্রিক সফটনারটা হচ্ছে আমরা জানি কাপড় ডিটারজেন্ট, ভিউয়ার্স এখানে আমরা বলে রাখি ডিটারজেন্ট দিয়ে কাপড়কে ওয়াশ করে, আর ফেব্রিক সফটনারটা ভিউয়ার্স কাপড়কে মোলায়েম, জীবাণুমুক্ত এবং নরম এবং উজ্জ্বলতা বাড়ায়, প্লাস কাপড়ের কন্ডিশনারটাকেও বাড়িয়ে তোলে। তো ভিউয়ার্স এখন আমরা এই ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট আমরা বাম পাশের চেম্বারে দিব। তো ভিউয়ার্স দেখুন কিভাবে দিচ্ছি। তো ভিউয়ার্স সামনে এই লিকুইড ডিটারজেন্ট ঘরে আমরা কিভাবে তৈরি করতে পারবো সেটা আমি আপনাদেরকে আরেকটা এপিসোডে দেখাবো। তো যদি আমরা ঘরে তৈরি করি তাহলে আমাদের কস্টিং অনেক কমে যাবে। তো ভিউয়ার্স এখানে আমি লিকুইড ডিটারজেন্ট বাম পাশের চেম্বারে দিয়ে দিলাম। এবার ভিউয়ার্স আমি আরও একটু লিকুইড ডিটারজেন্ট দিয়ে নিই। আসলে এই ডিটারজেন্টটা আপনাদের প্রয়োজন মতন দিবেন। কাপড় বেশি হলে একটু বেশি দিবেন, আর কাপড় কম হলে অবশ্যই কম দিবেন। এবং মাঝখানে যে চেম্বারে, সেই চেম্বারে আমি এখন এই ফেব্রিক সফটনারটা দিব। তো ভিউয়ার্স এই ফেব্রিক সফটনারটা আমি বাসায় নিজেই তৈরি করেছি। নিজেই তৈরি করাতে আমার খরচ পড়েছে মাত্র 40 টাকা মতন। আর বাইরে কিনতে গেলে হয়তো পরিমাণে সফটনার কিনতে গেলে প্রায় 100 থেকে 150 টাকা মতন খরচ পড়বে। তো এই ফেব্রিক সফটনারটা কীভাবে তৈরি করতে হয় তার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। ভিউয়ার্স এখন আমি এই ফেব্রিক সফটনারটা আমি প্রায় 3 ঢাকনা মতন আমি এই মাঝখানে চেম্বারে দিয়ে দিব। ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা যে কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আপনারা অপারেট করতে পারবেন। তো ভিউয়ার্স 3 ঢাকনা আমি লিকুইড ফেব্রিক সফটনার দিয়ে দিলাম। এখন এই ফেব্রিক সফটনার দেওয়ার পরে এখন আমি আমার এই ডিটি বক্স বা যে ডিটারজেন্ট বক্স যেটাকে বলা হয় সেটাকে আমি এখন বন্ধ করে দিব। এখন আমি বক্সটা বন্ধ করে দিলাম। ভিউয়ার্স বন্ধ করে দেওয়ার পরে এখন আমি মেশিনটা প্রোগ্রাম সেট করে চালু করব। চলুন দেখি। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ড থেকে এখন আমি আমার মিক্স মেনুটা সিলেক্ট করব, কারণ আমি বিভিন্ন ধরনের কাপড় দিয়েছি এবং মেশিনটা অন করব। তো ভিউয়ার্স আমরা যে মিক্স মেনুটা আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম, সেই মিক্স মেনুটাকে আমরা সিলেক্ট করব। তো তার আগে আমরা মেশিনটাকে অন করি। তো ভিউয়ার্স এখন মেশিনটাকে অন করলাম। যেহেতু এটা আমার এখন কুইকে দেওয়া আছে, আমি এই কুইক থেকে নিয়ে আমি এটাকে মিক্স রেগুলেটর ঘুরিয়ে মিক্সটা সিলেক্ট করলাম। এইবার মিক্স সিলেক্ট করার পর দেখাচ্ছে আমাকে 45 মিনিট, কারণ আমার এই মিক্স মেনুতে যেটা সিলেক্ট করা আছে সেই অনুযায়ী 45 মিনিট সময় লাগবে। ভিউয়ার্স যেহেতু 45 মিনিট এটা আছে, কিন্তু আমি আমার মনের মতন করে আমি এটাকে ধুতে চাচ্ছি, যে আমি আমার নিজের মতন করে প্রোগ্রামটা সেট করতে চাচ্ছি, কারণ ওখানে যা সেট আছে তার চেয়ে আমি আর বেশি কিছু পেতে চাচ্ছি। তো এখন আমি সেটা সেট করে আমি অন বাটন চাপ দেব।
তো ভিউয়ার্স এবার আসুন দেখি, আমাকে 2বার রিন্স দেওয়া আছে, আমি এটাকে 3বার রিন্স দেব। তো আমি এটাকে অন বাটনটা প্রেস করে আমি 2 3 সিলেক্ট করলাম। এবার আমি হলো স্পিনিং মোডটা আমি দেখাবো ভিউয়ার্স। তার আগে দেখুন এটা 55 মিনিট দেখাবে, যেহেতু 3বার আমি রিন্স দিয়েছি। এবার আমি এটাকে স্পিন বাটনটা আমি সিলেক্ট করব। স্পিনিং মোডটা যেহেতু 800 আছে, সাধারণত প্রমাণ যে ইয়েটা থাকে স্পিনিং, তা আমি এটাকে 1000 করে দিলাম। এবার টেম্পারেচারে আসি ভিউয়ার্স। টেম্পারেচার বাটনটা সিলেক্ট করে এখানে কোনো টেম্পারেচার দেওয়া নেই, তবে আমি এই টেম্পারেচারটাকে আমি একটু বাড়িয়ে দেবো, কারণ আমি চাচ্ছি এটাকে গরম পানি দিয়ে ধোয়ার জন্য। এইবার আমি এই টেম্পারেচার বাটনটা ক্লিক করে আমি টেম্পারেচারটা বাড়িয়ে নেব। তো প্রথমে দেখি 20 ডিগ্রি দেখাচ্ছে, 30, 40 ভিউয়ার্স। এই 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা আমি ঠিক করে দিলাম, সিলেক্ট করে দিলাম, কারণ এই তাপমাত্রায় আমি কাপড়টাকে পানি গরম করে কাপড় ওয়াশ করতে চাচ্ছি। ভিউয়ার্স এই অবস্থায় দেখা যাচ্ছে এটা 1 ঘন্টা 13 মিনিট সময় লাগবে। ভিউয়ার্স একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু পানির কোনো লেভেল বা কী পরিমাণে পানি দেওয়া লাগবে সেটা কিন্তু কোনো ফাংশন এখানে নেই। এটার একটা কারণ আছে যে ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনে কোনো পানি সিলেক্ট করা লাগে না, সে অটোমেটিক পানি সিলেক্ট করে নেয়। আপলোডেড ওয়াশিং মেশিনে দেখানো যায় যে পানির লেভেল ঠিক করে দেওয়া লাগে, কিন্তু ফ্রন্ট লোডে সেটা প্রয়োজন পড়ে না। সে নিজের মতন করে প্রয়োজনীয় পানি নিয়ে পানির মাধ্যমে কাপড়কে আঁচড়ে ধুতে থাকে। তো ভিউয়ার্স এবার আমরা অন বাটনটা প্রেস করব। অন বাটনটা প্রেস করার সাথে সাথে দেখুন মেশিনটা চালু হয়ে গিয়েছে। ভিউয়ার্স আমরা তাহলে এখন দেখতে পাচ্ছি এটাকে লক চিহ্ন চলে এসছে, অর্থাৎ এখন এটা লক হয়ে আছে। এখন ভিউয়ার্স এই লক অবস্থায় আমরা কিন্তু আর কোনো বাটন প্রেস করলে কোনো কাজ হবে না। আমি যদি রিন্সে প্রেস করি দেখেন, সে আমাকে 2বার বিপ সাউন্ড দিয়ে দেখাচ্ছে যে না কোনো কাজ হবে না। স্পিন বাটনও চাপ দিলাম, কাজ হবে না। সে 1000 দেখাচ্ছে, এখানে কোনো কাজ হচ্ছে না। টেম্পারেচার বাটন চেঞ্জ করলে কোনো কাজ হচ্ছে না। এখন আমরা আসি দেখি যে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই রেগুলেটর বাটন। এখন রেগুলেটর বাটনটা আমি যদি ঘুরাই দেখেন কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ সবকিছুই এখন লক হয়ে আছে। তো সেক্ষেত্রে যেহেতু আমি মিক্স দিয়ে রেখেছি, মিক্সটা দিয়ে রাখলাম, এই পজিশনে আর কোনো বাটনই কাজ হবে না, সব লক হয়ে আছে। অর্থাৎ সে কার্যক্রম শেষ করার পরে তখন সে মেশিনটা অটোমেটিক আনলক হবে। তো ভিউয়ার্স এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনে করেন যে আমি এটা কাজ করছি, এখন আমার আরো হয়তো কিছু কাপড় প্রবেশ করাবো, তাহলে এখন কি করণীয়? অথবা আমি যদি মনে করেন যে না আমি এটাকে আমার টেম্পারেচারটা আমি আরো চেঞ্জ করব, বা আমি আরো অন্য ফাংশনে দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে একমাত্র করণীয় হচ্ছে এই বাটনটাকে কিছুক্ষণ প্রেস করে রাখলে সে অফ হয়ে যাবে এবং যে পানি সে প্রবেশ করেছে সে পানি বের করে দেবে। বের করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এই লক বাটনটা চলে যাবে, তখন আপনি আবার নতুন করে সব ফাংশন সেট করতে পারবেন এবং কাপড় প্রবেশ করাতে পারবেন। তো চলুন আমরা দেখি এটা কিভাবে কি করা যায়। তো এখন আমি এটাকে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখি, দেখেন এখন ভিউয়ার্স আমার এই মেশিনটা স্টপ হয়ে গিয়েছে। এখন এই স্টপ হয়ে যাওয়ার কারণে দেখবেন যে কিছুক্ষণ পর এই লকটা উঠে যাবে। এই লকটা উঠে গেলে তখন আমি আবার আমার কাজ করতে পারবো। ভিউয়ার্স দেখেন এখন লকটা চলে গেছে, অর্থাৎ এখন আমি মেনু দেখেন, মেনু এখন সব চেঞ্জ করতে পারবো। দেখলেন সবকিছু কিন্তু আমি এখন চেঞ্জ করতে পারবো, প্রথম থেকে আমাকে সব সিলেক্ট করতে পারবো। ভিউয়ার্স মেশিনটা আমি আবার মিক্স বা সিলেক্ট করে দিয়ে এখন আবার আমি চালু করে দিলাম। আমি আবার প্রয়োজন মতন মেনু সেট করে দিয়ে মেশিনটাকে আবার অন করেছে। দেখুন লক বাটন এখন দেখা যাচ্ছে। এই অবস্থায় মেশিন তার মতন করে কার্যক্রম চালিয়ে যাবে। ভিউয়ার্স এখন আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টলোডের মেশিনটার মধ্যে পানি তার মতন করে নিয়ে নিচ্ছে এবং কাপড় ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিকে ঘোরাচ্ছে। এখানে আবার আপনাদের বলি যে এখানে পানি লেভেল দেখানোর প্রয়োজন পড়ে না, সে নিজের মতন করে পানি এখানে নিয়ে নেয় এবং পানি দেখা যাচ্ছে পুরো ড্রামটা সে ভরে না, 1/3 ড্রাম পানি সে প্রবেশ করায় এবং ডিটারজেন্ট দিয়ে কাপড়গুলোকে ভালো করে আঁচড়িয়ে ধুতে থাকে।
তা আমরা লক্ষ্য করলে দেখব যে ভিতরে যে কাপড়ের স্পিনটা হচ্ছে, দেখুন কাপড়গুলো কিভাবে উপর থেকে নিচে, নিচে থেকে উপর থেকে আছড়ে আছড়ে পড়ছে, যেটা আমরা সাধারণত হাতে যেটা ধুয়ে থাকে কাপড় আছড়ায়, সেই কাজটা সে এইখানে এইভাবে করে থাকে। তো ভিউয়ার্স, আপনাদের ওয়াশিং মেশিনে কিন্তু এই সুবিধাটা থাকে না, সেটা পানির ভিতরে কাপড় ঘুরতে থাকে, আর এখানে হচ্ছে উপর থেকে নিচে আস্তে আস্তে পড়তে থাকে, এইভাবে সে ওয়াশ করতে থাকে পানি। তো ভিউয়ার্স, এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে ফেনা, ডিটারজেন্টের ফেনা দেখা যাচ্ছে এবং ভিতরে ওয়াশ করছে। একবার ডান দিকে ঘুরবে, একবার বাম দিকে ঘুরবে, এভাবে সে ওয়াশ করে থাকে। ভিউয়ার্স, কাপড় ধোয়া শেষ হয়ে গিয়েছে, এখন সে 1000 RPM স্পিন করছে, স্পিন করে কাপড়গুলোর থেকে সম্পূর্ণরূপে পানি বের করে শুকনো করে দিচ্ছে। এই প্রসেসটা প্রায় চলবে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে। সে প্রচণ্ড বেগে স্পিন করবে, স্পিন করে তারপরে সে কাপড় থেকে সম্পূর্ণরূপে পানি বের করে কাপড়টাকে শুষ্ক করে দিবে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড জোরে স্পিন করছে। ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছি স্পিন করা বন্ধ হয়ে এসছে, অর্থাৎ কার্যক্রম পরিসমাপ্তি হয়ে এসছে। ভিউয়ার্স, এখন এই মেশিনটা ইন্ড হতে আর 1 মিনিট সময় লাগবে। তো এর মধ্যে আমি আপনাদের একটা ছোট তথ্য দিচ্ছি, যেটা অনেকে জানতে চান যে কত টাকা কারেন্ট খাবে এই মেশিন, বা কত টাকা আসতে পারে চালালে এই মেশিন। তো ভিউয়ার্স, আমি আপনাদের একটা ছোট তথ্য দিচ্ছি। যেমন আমি এই প্রসেসটা করতে আমার 1 ঘন্টা 13 মিনিট সময় লাগবে, অর্থাৎ 73 মিনিট। তো সেক্ষেত্রে আমার পানি গরম 40 ডিগ্রি সেন্টিগ্রেড আপনাদের পানি গরম করতে এখানে যে হিটারটা রয়েছে, হিটারটা 2000 ওয়াট, সে 10 মিনিট নেবে। তাহলে এই 10 মিনিট যদি 2000 ওয়াট চলে, তাহলে আমার ইউনিট উঠবে 0.167। আর ভিউয়ার্স, এটা 4 বার সে কাপড় শুকাবে 800 RPM করে। তো সেক্ষেত্রে 400 ওয়াট সে খাবে এবং ধরলাম 10 মিনিট খাবে, তাহলে সে 10 মিনিট যদি সে ওয়াট খায়, তাহলে আসবে 0.067 ইউনিট। আর 53 মিনিট যে ধরলাম, বাকি সে 53 মিনিট ধরলাম 300 ওয়াট করে সে কাপড় স্পিনিং ড্রামটা ঘুরে ঘুরে কাপড় পরিষ্কার করবে, সেক্ষেত্রে ইউনিট আসবে 0.265 ইউনিট। এই সবগুলো ইউনিটকে যদি আমরা একত্রে করি, তাহলে মোটামুটি আমরা দেখি 0.501 ইউনিট, অর্থাৎ হাফ ইউনিট সে কারেন্ট খাবে। তো ভিউয়ার্স, আমরা জানি 1000 ওয়াট 1 ঘন্টা চললে 1 ইউনিট কারেন্ট ওঠে। তো ভিউয়ার্স, হাফ ইউনিট যদি কারেন্ট ওঠে, সেক্ষেত্রে আমরা মাসে ধরে নিচ্ছি 15 ইউনিট কারেন্ট আসবে। তো 15 ইউনিট আমরা জানেন যে 3 টাকা থেকে 4 টাকা পার ইউনিট কারেন্ট খরচ। তো বাকিটা ভিউয়ার্স আপনারা হিসাব করে নিতে পারবেন কত কী আসবে। তবে খুব একটা বেশি কারেন্ট বিল ওঠে না, সেটা আপনারা নিজেরা ক্যালকুলেশন করে বের করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন প্রায় 1 মিনিট শেষ হয়ে এসছে, এখন এই মেশিনটা অফ হয়ে যাবে, আপনারা দেখবেন ইন্ড দেখাবে। হ্যাঁ ভিউয়ার্স, ইন্ড দেখাচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি এখন মেশিনটা কার্যক্রম শেষ। হ্যাঁ, মেশিন তার সব কিছু কার্যক্রম শেষ করেছে। এখন আমরা ডোর ওপেন করছি, ডোর ওপেন করে কাপড়গুলোকে বের করব। এখন আমরা দেখছি প্রথমে যে সেই সুতি কাপড়টা বের করছে, সুতি কাপড়টা একেবারে পুরোপুরি শুকিয়ে গিয়েছে, প্রায় 90% পানি নেই বললেই চলে। এখন এটাকে ভালো করে আমরা চিপড়ায় দেখি কোনো পানি বের হয় কিনা। না ভিউয়ার্স, কোনো পানি বের হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন 1 ফোঁটাও পানি পড়ছে না, এবং দেখুন আমার হাতেও কোনো পানি লেগে নেই। এবার আমরা আমাদের সেই যে গেঞ্জি কাপড়টা বের করলাম, এবার আবার জিন্সের প্যান্টটা বের করছি। ভিউয়ার্স, জিন্সের প্যান্ট যেহেতু এটা মোটা কাপড় এবং এর মধ্যে পানি প্রচুর থাকার কথা, দেখি এই কাপড়ে কোনো পানি আছে কি না। ভিউয়ার্স, এখন আমরা এই কাপড়টাকে একটু চিপড়ায় দেখি পানি বের করা যায় কি না। 1 ফোঁটাও পানি বের হচ্ছে না, অর্থাৎ এটা প্রায় 90% পর্যন্ত শুকিয়ে গেছে। আমার হাতেও কোনো পানি লেগে নেই, দেখুন ভিউয়ার্স।
এবার ভিউয়ার্স আমরা গেঞ্জি যেটা দিয়েছিলাম সেই গেঞ্জিটা দেখতে পাচ্ছি। দেখুন এই গেঞ্জিটা প্রায় বলতে গেলে একেবারে শুকিয়ে গিয়েছে, হয়তো 5 মিনিট মেলে রাখলে হয়তো বাকিটা পুরো শুকিয়ে যাবে। এবং এর দেখুন যত ময়লা দাগ কোনো কিছুই নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে এসছে। সাদা অংশটা দেখুন সাদা ধপধপে দেখাচ্ছে। ভিউয়ার্স, মেশিন চলাকালীন অবস্থায় যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কি হবে চলুন আমরা দেখি সেক্ষেত্রে কি হয়। মেশিন চলাকালীন অবস্থায় আমরা এখন কারেন্টটাকে বন্ধ করে দেবো, সুইচ অফ করে দেবো। দেখুন এখন 11 মিনিট দেখাচ্ছে এবং মেশিন চলছে। এখন আমি সুইচ অফ করে দিলাম। অফ করে দেওয়াতে কী হলো, মেশিনটা 11 মিনিটে বন্ধ হয়ে গেল। নিচে কিন্তু এখন স্পিনিং হচ্ছে না। তো এই পজিশনে আমি আবার কারেন্টটাকে অন করব। দেখুন ভিউয়ার্স, এখন কারেন্টটাকে আমি অন করে দিলাম। দেখুন সেই 11 মিনিট দেখাচ্ছে, অর্থাৎ 11 মিনিট যে পজিশনে ছিল সেই পজিশন থেকে আবার সে রানিং করবে। অর্থাৎ কারেন্ট চলে গেলে প্রোগ্রাম নষ্ট হবে না। অর্থাৎ কারেন্ট যা অবস্থায় যে পজিশনে ছিল, কারেন্ট আসা অবধি সেই পজিশন থেকে আবার মেশিন তার কার্যক্রম শুরু করবে। অর্থাৎ কারেন্ট চলে গেলে কোনো প্রবলেম হবে না। ভিউয়ার্স, আমি আপনাদের শুরুতে বলেছিলাম যে ডিলে বাটনের কাজটা আমি লাস্টে দেখাবো। ডিলে মানে হচ্ছে দেরি বা বিরতি। এই হচ্ছে ডিলে বাটন। এই বাটনটা প্রেস করে আমরা বিরতির সময়কালটা দেখিয়ে দিতে পারি। তো ভিউয়ার্স, এই ডিলে বাটনটা প্রেস করে আমরা 3 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত যেটা প্রয়োজন সেই টাইমটা আমরা সিলেক্ট করে নিতে পারি। তো ভিউয়ার্স, এই বাটনটা এখন প্রেস করে আমি আপনাকে দেখাবো যে দেখুন এখন প্রেস করলাম, দেখেন 3 ঘন্টা দেখাচ্ছে। অর্থাৎ 3 ঘন্টা পরে মেশিনটা তার কার্যক্রম শুরু করবে। তারপর দেখেন 4, 5, 6, 7, 8, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 ঘন্টা সিলেক্ট করা যায়। অর্থাৎ আমি যদি মনে করি 5 ঘন্টা পরে করবো, তাহলে 5 ঘন্টা পরে মেশিন কার্যক্রম শুরু করবে। তো 3 ঘন্টা এখন আমি সিলেক্ট করে দিলাম। 3 ঘন্টা সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে আমি এখন অন বাটন প্রেস করবো। তো ভিউয়ার্স, আগে আমার সব মেনু সেট করে নিতে হবে। মেনু সেট করার পরে লাস্টে আমি ডিলে বাটনের কাজটা সেট করতে হবে। ডিলে বাটনের কাজ সেট করার পরে এখন আমরা বাটন প্রেস করলো। বাটন প্রেস করার পর দেখুন এইখানে ঘড়ির একটা চিহ্ন ব্লিঙ্কিং করছে আর এদিকে লক চিহ্ন দেখাচ্ছে। আর মানে কি এখন ডোর লক হয়ে গিয়েছে, সব কার্যক্রম লক হয়ে গিয়েছে এবং ডিলে বাটনটা কাজ শুরু হয়ে গেছে। এখন ডিলে বাটন সে 3 ঘন্টা পরে অটোমেটিক নিজের থেকে মেশিন রান করে ধোয়ার কার্যক্রম শুরু করবে। ভিউয়ার্স, এই হচ্ছে ডিলে ফাংশনের কাজ। ভিউয়ার্স, ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন কিভাবে অপারেট করতে হয় আমি আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যে এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আরও কোনো নতুন তথ্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাতে করে আমি সহ আরও সকলে যারা দেখবে তারা উপকৃত হতে পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সামনে আরও নতুন ইকুইপমেন্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন এখানে বিদায় নিচ্ছি।